ভিউয়ার্স, আমার হাতে একটি নষ্ট পড়ে থাকা ব্যাটারি দেখতে পাচ্ছেন। এটি কিভাবে ঠিক করতে হয় তা দেখাবো। চলুন দেখা যাক। যদিও পরিপূর্ণভাবে 100% ঠিক হবে না, তারপরেও আশা করি 30 কিংবা 40% অবশ্যই ভালো হবে। তো চলুন দেখি। তবে তার আগে ব্যাটারিটিকে একটু মাল্টিমিটারের সাহায্যে চেক করে নেই। মিটারের নবটি ডিসি মোডে রেখে তারপরে আমরা টেস্ট করব। এখন এটিকে আমরা পরিমাপ করব। দেখুন, এতে পারফেক্ট কোনো রিডিং আসছে না। সামান্য কিছু ভোল্ট দেখা যাচ্ছে, কখনো 3 ভোল্ট, কখনো 4 ভোল্ট, কখনো 5 ভোল্ট। যাই হোক, ব্যাটারিতে প্রবলেম আছে, এতে কোনো সন্দেহ নাই। তো এখন আমরা দেখব কিভাবে ব্যাটারিটাকে রিসাইক্লিং করা যায়। তো চলুন দেখা যাক। আমরা এখন ব্যাটারিটাকে খুলব। এভাবে আমরা আস্তে আস্তে ঢাকনা খুলব। দেখুন, ঢাকনাটি আমি খুলছি। এখন এটাতে থাকা সিপিগুলো খুবই আলতোভাবে প্লায়ার্সের সাহায্যে খুলব। খুবই অবশ্যই সাবধানতার সাথে খুলতে হবে, যাতে করে হাত পায়ে কোনো অ্যাসিডের ছিটা না আসে। কারণ এটার ভেতরে সামান্য হলেও অ্যাসিড রয়েছে, যা হাতে লাগলে অবশ্যই ক্ষতি হতে পারে। সিপিগুলো যেন হারিয়ে না যায়। আপনারা দেখতে পাচ্ছেন সিপিগুলো খোলার পর কেমন দেখা যাচ্ছে।
এখন আমি ব্যাটারির ভিতরে অ্যাসিড পানি মিশ্রিত করব। বাজারে আলাদা ব্যাটারির অ্যাসিড পানি বিক্রি হয়, যেখান থেকে সংগ্রহ করতে পারেন। তো এখন আমি এই ব্যাটারিতে কিছু অ্যাসিড পানি প্রবেশ করাবো। আমার হাতে একটি ড্রপ দেখতে পাচ্ছেন, এই ড্রপের সাহায্যে আমি অ্যাসিড পানি ভিতরে প্রবেশ করাবো। মনে রাখতে হবে এরকম ড্রপ ব্যবহার করতে হবে, কারণ এই পানিতে সামান্য অ্যাসিড মিশ্রিত আছে, যা হাতে লাগলে ক্ষতি হতে পারে। খুব সাবধানতার সাথে অ্যাসিড পানি প্রবেশ করছি। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমি খুব সতর্কতার সাথে ড্রপের সাহায্যে ব্যাটারির অ্যাসিড পানি প্রবেশ করাচ্ছি। এভাবে প্রতিটা ছিদ্র দিয়েই আমি অ্যাসিড পানি প্রবেশ করাচ্ছি। এখন ঠিক আগের মতো আবারও সিপিগুলো আটকিয়ে দেব। এখন টিস্যু পেপারের সাহায্যে অতিরিক্ত যে অ্যাসিড পানিগুলো সেগুলো মুছতে হবে। এভাবে মুছে নিতে হবে। দেখুন, এভাবে সুন্দর করে মুছে নিতে হবে। এরপর ঢাকনাটি পুনরায় আগের মতো সুন্দরভাবে লাগিয়ে নিতে হবে। আমার ঢাকনাটি সুন্দরভাবে লেগে গেল। আপনারা যখন এক্সপেরিমেন্টটা করবেন, যদি এভাবে ব্যাটারির ঢাকনা না লাগে, তাহলে চতুর্পাশ দিয়ে কোনো সুপার গ্লু গাম কিংবা আঠা জাতীয় কিছু দিয়ে লাগিয়ে নিতে পারেন। আমার কাজ মোটামুটি কমপ্লিট। এখন আবার মাল্টিমিটারের সাহায্যে মেপে দেখব কি অবস্থা। নেগেটিভ পজিটিভ ঠিক রেখে এই যে দেখুন 6.3 ভোল্ট 6.14 দেখুন, এখন কিন্তু আগের চেয়ে খুবই ভালো, মোটামুটি ভালো একটা রেজাল্ট শো করতেছে। 6 ভোল্ট, আগে যেরকম 2 ভোল্ট 3 ভোল্ট 4 ভোল্ট বা যে কোনো এলোমেলো ভোল্ট দেখাচ্ছিল, এখন কিন্তু বারবার নির্দিষ্ট একটি ভোল্ট দেখাচ্ছে। তো এখন আমার হাতে একটি চার্জার দেখতে পাচ্ছেন, এটি 12 ভোল্টের চার্জার।
এই চার্জারের সাহায্যে এই ব্যাটারিটিকে এখন চার্জ দিয়ে দেখব কি অবস্থা হয়, ঠিকঠাক মতো চার্জ ওঠে কিনা। এইভাবে ঘন্টাখানেক চার্জে লাগিয়ে দেখব কি অবস্থা, ব্যাটারিটি কেমন রেজাল্ট দেয়। ব্যাটারিটা চার্জিং হচ্ছে। ভিউয়ার্স, প্রায় 1 ঘন্টা চার্জ উঠেছে। এখন দেখব ব্যাটারিটাতে ঠিকঠাক মতো চার্জ উঠেছে কিনা। তো চলুন দেখা যাক। এখন মাল্টিমিটারের সাহায্যে দেখব। মিটারের নেগেটিভ পজিটিভ প্রান্ত ঠিক রেখে তারপর ক্লিপগুলো খুলে ফেলি। এখন নেগেটিভ পজিটিভ প্রান্ত ঠিক রেখে তারপর মেপে দেখব কি অবস্থা। ভিউয়ার্স দেখুন 13.4 ভোল্ট শো হচ্ছে, অর্থাৎ ব্যাটারিতে ঠিকঠাক মতো চার্জ উঠেছে। এভাবে আমরা আমাদের পড়ে থাকা নষ্ট ব্যাটারিকে পুনরায় রিসাইক্লিং করে আমরা এভাবে মেরামত করে কাজের উপযোগী করতে পারি। আমার ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।